আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি আনিসুর রহমান জুয়েল। আমি বাংলাদেশে এখন আছি জাপানে। ফায়ার সেফটি, ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন, ফায়ার ডিটেকশন, প্রোটেকশন অ্যান্ড পিএলসি বেজ রোবট নিয়ে কাজ করে থাকি। তো আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো যে সাইট ইনস্টলার, যেটা আমরা ইটনের প্যানেল, ফায়ার ডিটেকশন প্যানেল, আর আমরা কোপার বলি ব্র্যান্ড। কোপারের প্যানেলে আমরা যখন প্রোগ্রামিং করতে চাই বা আমরা যখন এটাকে কমিশনিং করতে যাই, তখন আমাদের এই সফটওয়্যারটা খুবই দরকার এবং প্রয়োজনীয়। সো আমি আজকে যে ভার্সনটা সেট আপ দিব সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনে, যেটা সাইট ইনস্টলার সেট আপ। সো আমরা টোটাল প্রসিডিউরটা দেখা দিচ্ছি। ভার্সনটা হলো আজকে 3.0.6.10, ওই ভার্সনটা আমরা আজকে কাজ করব। সো এটা আমার ইউটিউব চ্যানেল। সো এই চ্যানেলে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। সো অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। অবশ্যই আপনাদের দোয়া ভালোবাসা সবসময় চাই। সো শুরু করা যাক। সো আমরা প্রথমে শুরু করতে গেলে আমাদেরকে রাইট বাটন ক্লিক করে সব ওপেন দিলেও সেটা কাজ হবে। সো আমরা রান এস অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে কাজ করব। এটা দেওয়ার পর ডু ইউ ওয়ান্ট টু অ্যালাউ অ্যাপ ফ্রম অ্যান আননোন পাবলিশার টু মেক চেঞ্জেস টু ইয়োর ডিভাইস, অবশ্যই এখানে ইয়েস দিব। ইয়েস দেওয়ার পর এখানে ল্যাঙ্গুয়েজ সেট আপ আছে, এখানে আপনি চাইলে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে। সো যেহেতু আমি ইংলিশ নিয়ে করব, সো ইংলিশ, ওকে। দেন নেক্সট বাটন, মানে এটা নর্মাল প্রসিডিউর আর কি। আপনি একদম নর্মাল সফটওয়্যার যেরকম আমরা এরকম নর্মাল সফটওয়্যার। সো এখানে দেখাচ্ছে আসলে আমি কোন জায়গায় আমার সফটওয়্যারটা থাকবে, সি ড্রাইভে বা কোন ড্রাইভে, সেটা থেকে আমি এখানে ইয়ে করে দিতে পারবো। সো আমি এখানে আমার সি ড্রাইভটাই সিলেক্ট করব, অলরেডি সিলেক্ট করাই আছে। সো এখানে নেক্সট দিব। তো এখানে অবশ্যই বলা আছে যে আপনার কোনটা আমি ইনস্টল করতে চাচ্ছি, ক্লাসিক, কমপ্লিট, কাস্টম। সো আমি অবশ্যই ক্লাসিকটা দিব। সো ক্লাস নেক্সট। সো নামটা থাকবে হলো সাইট, মানে সাইট ইনস্টলার যে নামটা এটাই থাকবে। নেক্সট এখানে ডিটেলসটা যে আমার সি ড্রাইভে ক্লাসিক সাইট ইনস্টলার, এই মানে আমি পর্যন্ত যা করলাম এটার বিস্তৃত এখানে আছে। সো এটা দেখার পরে ওকে ইনস্টল দিব। সো এই যে ইনস্টল হয়ে যাচ্ছে একদম কুইকলি আর কি, খুবই মানে তাড়াতাড়ি। যে কমপ্লিট সাইট সেট আপ আপনার অলরেডি আমার ফিনিশ হয়ে গেছে সেট আপ। সো আমি ফিনিশ দিয়ে দিব। ফিনিশ দেওয়ার পরে যে দেখেন আমার ডিসপ্লের আইকনে, ডিসপ্লের মধ্যে একটা আইকন চলে আসছে। সো এটা হলো সেট আপ দেওয়ার আগের, আর এটা হলো সেট আপ দেওয়ার পরে। তো ঠিক আছে। সো আমি যেহেতু সেট আপ দিয়ে ফেলছি, সো এখন আমি যদি এটা ওপেন করি, ডাবল ক্লিক করলাম, এই সফটওয়্যারটা ওপেন হচ্ছে। সো এটার অনেক ভার্সন, এটার অনেকগুলা ভার্সন অ্যাভেলেবেল আছে আমার কাছে। সো আপনাদের কারো সফটওয়্যার প্রয়োজন হলে আমার সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ সব এই ব্যাপারে সাপোর্ট দিব ইনশাল্লাহ। সো এই সফটওয়্যার ওপেন হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে এর সাইট দিয়ে, ফায়ার দিয়ে, মানে আমি আমাদের মতো করে অ্যাড্রেস এখানে আপনারা জানেন যে এখানে প্যানেল বিস্তারিত, কোন প্যানেল কোন ব্র্যান্ডের নিয়ে কাজ, কোন মডেল নিয়ে কাজ করবেন, এটা আপনারা এখানে করতে পারেন। সো এখানে করার পরে আপনার এখানে মানে সবই চলে আসবে, লুপ 1, লুপ 2, লুপ 3। যখন আপনি কোনো একটা প্যানেলে নতুন করে ডাটা ডাউনলোড করবেন, সেই ক্ষেত্রেও সেটাও সম্ভব আমাদের। সো তো যেহেতু আমাদের এখানে দেখেন এই দুইটা অপশন কাজ করতেছে না, রিট্রিভ ফ্রম প্যানেলস অ্যান্ড টু প্যানেল, যেহেতু এখানে কেবল বা প্যানেলের সাথে কানেকশন নাই, সো এগুলো কাজ করতেছে না। এখানে অনেক কিছুই করা যায়। সো বিস্তারিত পরে আসবে। সো আজকে এই পর্যন্তই। সবাই আমার পাশে থাকবেন, সবার দোয়া ভালোবাসা চাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।